আমরা এটা বাঙালি দোকান থেকে কিনে আনি, জায়গায় জায়গায় যায় বাঙালি দোকান আছে, এই বাঙালি দোকান এটা কিনাই না, এটা আবার ঠিক কইরা আমি নতুন করতেছি, জ্বালাই মালাই যেন জ্বালাই লাগে জ্বালাই করি, তারপরে ওয়াশ করি, ওয়াশ করার পরে এই যে আবার কালার করতেছি। এই যে আমাদের এই পুরান গাড়ি গেলে আমরা এই না এটা নতুন করি, নতুন কইরা এটা বিক্রি করি। এটা আমি এক জায়গা থেকে কাজটা শিখছিলাম, শিখার পরে নিজেই কারখানা দিয়েছিলাম। দেখা যায় যার স্বার্থ নাই, দেখা যায় সাইকেল 3000 টাকা কিনবে, এখনো গাড়িটা আমাদের 1200 টাকা পাইতেছে। এই একটা উপকার মানুষের। বাচ্চাদের দেখা যায় বাসায় একবার দুইবার চালাইছে, কিছু চাকা ভেঙে গেছে কোনখান থেকে, নয়া গাড়িটা এটা ফেলে রেখে দিয়েছে, ওইটা ভাঙ্গাই দোকানে বিক্রি করে ফেলাইছে। বিক্রি করার পর এই যে আমরা ভাঙ্গাই দোকানে টোকায় টোকায় নিয়ে আসা বানাই। এটা আজকে আমার প্রায় 18 বছর আগে। বিভিন্ন ধরনের আপনার এই গাড়ি ছিল, এই গাড়ি ছিল, সাইকেল ছিল, না কোনো সমস্যা হয়নি। ওইটা আল্লাহর রহমতে মাথায় পড়ছে, আমার মাথায় এসে পড়ছে, ওইটি আমি এখন নিজেই পারি, কারোর কাছে যাইতে হয় না। এইখানে মনে করেন বিভিন্ন আপনি যত পথের চায়না গাড়ি বেরিয়েছে, এখানে অত প্রকারের আছে। আপনি আমার এখানে যে পুরনো গাড়ি যেটাই পাবো ওইটাই মনে করেন মেলামত হয়ে যাবে আমাদের কাছে। হ্যাঁ, ইলেকট্রিক গাড়ি গেলে কিরকম যে দেখা যায় কোনো সার্কিটটা ভালো থাকে, ওইটা ভালোভাবে চললে ওইটা রাখি, আর যদি চলে না ওইটা সার্কিট ফালাই আমার ডাইরেক্ট ওইটা দিই। হয় হইব না যে তা না, হইব। দেখা যায় কোনো গাড়ির আপনার সার্কিট খারাপ থাকে, কোনো গাড়ির পিনম ভাঙ্গা থাকে, কোনো গাড়ির গাড় ভাঙ্গা থাকে, এইগুলা যেটা করার দরকার ওইটা কইরা আমি ঠিক করে খাড়া করাই। এখানে আছে দেখা গেলো এগুলা বলে ক্যাপ্টেন গাড়ি, এগুলারে বলে অটোকার, এগুলারে বলে অটোকার, এগুলা সেফটি হুন্ডা বলে, যেটি এটি ক্যাপ্টেন বলে। তারপরে স্কুটি আছে, সাইকেল আছে। আমার কাছে 10 বছরের বাচ্চার পর্যন্ত গাড়ি আছে, 2 থেকে নিয়ে আর 9 মাসের বাচ্চার পর্যন্ত ওয়াকারও আছে আমার কাছে। কম টাকায় পাইতেছে একটা। এই গাড়িটার দাম আছে আপনার 3500 টাকা, 3200 টাকা। এখন এই গাড়িটা 1200 টাকার মধ্যে পাওয়া গেছে। ওইটা নয়া যেভাবে চলবে এখন ওর বেশি চলবে আমার এটা, কেমন ভালো মজবুত করে বানাইতেছি গাড়িটার এখন। হ্যাঁ, রং টং করার পরে স্টিকারও করি, একবার নতুন দেখেন ওই যে কমপ্লিট করা আছে তো, দেখেন ওই যে না, এটা আপনি বলতে পারবেন না যেটা পুরানো। বিভিন্ন এলাকার থেকে আসে কাস্টমার, দেখা যায় এলাকার মধ্যে কত কাস্টমার আছে, হাজারবাগতে আছে, ওইখানটা মানে বিভিন্ন জায়গাতে আছে, কারমাঙ্গি চরের থেকে, ওই পারের থেকে আসে। এইগুলোর সময় করতে আমরা চাংখারপুল যাই, নিমতুলি, তারপরে আপনার গেল মোহাম্মদপুর, তারপরে যে চরে যে কালীগঞ্জ, জিঞ্জিরা, এইসব জায়গায় পাওয়া যায়। সব ভাঙ্গাই দোকানে পাওয়া যায় এটি, আর নিমতুলি পাওয়া যায়, আর বেগম বাজার। আমাদের এটা স্প্রেতে পোষাইবো না। দেখা যায় একটা স্প্রের দাম আপনার 150 টাকা, আর আমরা 100 টাকা দিয়ে আমরা 4টা গাড়ি রং মারতে পারবো, তারপর আমার নিজের মনের মতো করে মারতে পারবো। আর স্প্রের দাম মনের মতো হইব না। করে নিয়ে যায়, আসে রিফাইনিং করে নিয়ে যান আমাতে, আসে ভাই এটা আমার এটা ঠিক করে দেন, ঠিক করে দিই আমি। দেখা গেলো একবার সাইকেল নতুন করে নিতে গেলে টায়ার টুয়েল লাগাই লুগাই দিই, মাঠঘাট লাগাই দিই, সিট লাগাই দিই, সাপোর্টিং লাগাই দিই, 2000 টাকা হয়, 1500 টাকা হয়, এরকম একটা সাইকেল। আবার দেখা যায় টুকটাক কাজ আছে, টুকটাক কাজ করি না, আমি ছোটোখাটো কাজ করি না। দেখা যায় ভাই আমার সাইকেল নতুন করে দিবেন, আমার টায়ার লাগাই দিবেন, টিউব লাগাই দিবেন। দেখা গেলো একটা সাইকেলের মধ্যে 1500-2000 টাকা আইসা পরে দিবেন। একটা সাইকেল বানাইতে খুব ভালোভাবে বানাইতে গেলে একটা সাইকেলে একদিন সময় যায় আমার। এটা আমার 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবো।